আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুজি 23 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ রেমেডি নিয়ে হাজির হলাম, যা নবজাতক, ছোট বড়, বৃদ্ধ সকলের জন্য উপকারী। তুলসী পাতার সিরাপ, চা সেবনে যে সকল সমস্যার সমাধান পাবেন। চলুন জানা যাক সমস্যাগুলো হলো কাশি, ধূমপানজনিত কাশি, খুসখুসে কাশি, ঠান্ডাজনিত কাশি, হুপিং কাশি, দীর্ঘস্থায়ী কাশি, বুকে জমাট বাঁধা ঘন কফ, শ্বাসকষ্ট, ফুসফুসের দুর্বলতা, কুষ্ঠ, সর্দি জ্বর, চর্মরোগ, বক্ষবেদনা, হাঁপানি, হাম, বসন্ত, কৃমি, গামাচি, রক্তে চিনির পরিমাণ হ্রাস, কীটের দংশন, কান ব্যথা, ব্রঙ্কাইটিস, আমাশয় ও অর্জিনে তুলসী দিয়ে তৈরি ঔষধ বিশেষভাবে কার্যকর। তাছাড়া এই পাতায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণে অনন্য বলেই হাজার বছর ধরে যুগ আছে ঔষধের তালিকায়। চলুন জানা যাক কিভাবে তৈরি করবেন এই রেমেডি, কতদিন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অল করে দিন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এতে করে অন্য কারো উপকার হতে পারে। আর কমেন্টস করে জানিয়ে দিন আরও কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন জানা যাক কীভাবে তৈরি করবেন এই রেমেডি। বন্ধুরা, উপকরণ হিসাবে লাগবে তুলসী পাতা 100 গ্রাম, লবঙ্গ 4টা, এলাচ 4টা, গোলমরিচ 4টা, তেজপাতা 4টা, আদা 50 গ্রাম, তালমিছরি বা তালদানা 150 গ্রাম, লবণ অল্প পরিমাণ ও পানি। প্রথমে সব মশলা একত্রে বেটে নিন, তেজপাতা ছাড়া। তারপরে তুলসী পাতা বেটে নিন। বাটা হয়ে গেলে মশলা ও তুলসী পাতা বাটা একত্রে একটি বাটিতে ভালোভাবে মিক্স করে নিন। পানি মেশান। এবার একটি পাতিলে মিক্স করা রস ঢেলে দিন, সাথে তেজপাতা ও তালমিছরি দিয়ে দিন। এবার চুলায় জাল করুন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মিশ্রণটি সিরাপের মতো ঘন না হয়। তারপর ঠান্ডা করে পাতলা নরম কাপড় দিয়ে সেঁকে নিন। সংরক্ষণের জন্য বোতলে ভরে রেখে দিন, ফ্রিজ বা নর্মাল তাপমাত্রায়। মাত্রা ও ব্যবহার বৃদ্ধি। নবজাতকের জন্য 10 ফোঁটা করে দিনে 3 বার, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আধা চা চামচ করে দিনে 3 বার, 1 থেকে 5 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে 3 বার, 6 বছর থেকে 10 বছর পর্যন্ত 1.5 চা চামচ দিনে 3 বার, 11 বছর থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত 2 থেকে 3 চামচ করে দিনে 3 বার। সিরাপটি সেবনের পর পানি পান করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। সিরাপটি নির্দিষ্ট মাত্রায় সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সিরাপটি নির্দিষ্ট মাত্রায় সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।